নমস্কার। অনুবিভাগ একটি আকর্ষণীয় প্রতিযোগিতার আয়োজন করেছে, যেখানে গাছ, জল এবং বিদ্যুৎ বাঁচিয়ে সমাজকে সচেতন করতে হবে। অনুবিভাগ এতে 50,000 টাকা পর্যন্ত বিতরণ করবে এবং প্রশংসাপত্রও দেবে। এতে শিক্ষক, শিশু, শিল্পী, ব্লগার এবং প্রত্যেক পরিবেশ প্রেমী অংশগ্রহণ করতে পারবেন। তাহলে আসুন প্রকৃতির প্রহরী হয়ে যাই এবং পরিবেশ সুরক্ষার এই অনুব্রত বিপ্লবের সাথে যুক্ত হই। এই প্রতিযোগিতা সংক্রান্ত সমস্ত তথ্য আপনি এই নম্বরে পাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।